সরিষার তেলে আলুর চপ হচ্ছে। আলুর চপ দেওয়া হচ্ছে এর মধ্যে, একদম বাবুল উঠে ভরে গেছে, চপগুলো দেখা যাচ্ছে না, দেখছো? ক্ষুধা তো। আমি একটু সরাই হবে, একটু একটু বন্ধ করে দিছি তো। আবার পরে চপ দেখা যাবে। সরিষার তেলের আরেকটা ব্যাপার আছে, যখন চপগুলো হয়ে যাবে না একদম, মানে ফ্রাই যখন হয়ে যাবে তখন এই বাবুলও কিন্তু কমে যাবে। তো ভালোই হয়েছে তো। হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আমি উল্টাবো। লেগে গেছে? হ্যাঁ, একটার সাথে একটা লেগে গেছে। ওটা তো লাগবে, একটু উল্টা ফেলো। উল্টা ফেলা বুঝে। এখনো ফুললি ফ্রাই হয় নাই, ফ্রাই হলে বাবুল থাকবে না।